কবিতা চিরায়ত গান, রচনা পাঠ অনুপ চক্রবর্তী। কেন এত অবিশ্বাস, কেন এত দীর্ঘশ্বাস? জানলায় উঁকি দিয়ে গাঢ় নীল আকাশ গভীর প্রত্যয়ের বার্তা তো পাঠিয়ে চলেছে ক্লান্তি ছন্দে। কেন তার পাঠোদ্ধারে তবু এত ব্যর্থতা বালিহা? মুক্তির শাশ্বত বাণী তো লীন হয়ে আছে সর্বদাই তার প্রগাঢ় নীল তরঙ্গে তরঙ্গে, অথবা সোনাইলি রোদে অপরিমেয় হাসিতে, কিংবা নানা প্রিয় সবুজের হাত ছাড়িতে। তবু কেন এত নির্বেদ? জীবন্ত অনন্ত তারুণ্যের ছেদহীন অপ্রতিহত প্লাবন। বার্ধক্য নেই যার, মৃত্যু নেই যার, নেই যার রন্ধ্রে রন্ধ্রে বিনাশের ইঙ্গিত। নীতির অন্ধকারকে চূর্ণ করে করে সর্বদা সিক্ত করে যা পৃথিবীকে প্রেমের বৃষ্টিতে। মানবতার ধর্ষণে বা হননে ধ্বস্ত হয়েও দেখে চলে যে অনাগত ভালোবাসার পৃথিবীর স্বপ্ন একদিন যা অঙ্কুরিত হবে। গেয়ে চলে সে তাই অবিরাম ভালোবাসার চিরায়ত গান। বৃষ্টি নামে, বৃষ্টি নামে কামিনী গাছটা হাওয়ায় দোলে, গুচ্ছ গুচ্ছ ফুলের ঝুঁটি বাদল হাওয়ায় এপাশ ওপাশ দুদিকে দোলে, এপাশ ওপাশ প্রত্যয় নির্বেদ। কামিনী গাছটা দুদিকে দোলে জীবন ও মৃত্যু, কামিনী গাছটা দুদিকে দোলে জীবনের যাবত হ্যাঁ ও নায়ের মধ্যে। দুদিকে দোলে কামিনী গাছ, তার ফুলের আকুল করা যে গন্ধ এক বিমূর্ত প্রত্যয় ভরিয়ে দিত রাতের পর রাতের শরীর। এই মুহূর্তে তার উপস্থিত। সুতরাং কোন দিকে যাব আমি? হ্যাঁ ও না, কোন দিকে? শূন্য বোবা চেয়ারখানা যেন আজ বাংময় হয়ে ওঠে। সেদিন এই জানলার বাইরে এরকমই সকাল ছিল, এরকমই সকালে রোদ্দুর মেখে মেখে পাতার ফুলগুলো এরকমই মৃদু মৃদু হাসছিল। আর চেয়ারে বসে বসে সে ভাবছিল তার ছিল এক আলোকিত যৌবন, এমনই সকালের মতো যা ক্রমশ অলীক হয়ে গেল। তারপর এক সময় সেও চেয়ার ছেড়ে উঠে চলে গেল। বোবা চেয়ারখানা আজ যেন অজস্র শব্দহীন বাক্য উচ্চারণ করে, যেন বলে জীবনের মৃত্যু নেই, তারুণ্যের মৃত্যু নেই, প্রেমের মৃত্যু নেই। শাশ্বত সকাল যেন অনির্বচন বার্তা পাঠায় ফিস ফিস স্বরে শূন্য চেয়ারের দিকে, যেন বলে বন্ধু আমিও আছি, আমিও থাকবো চিরকাল অনাগত অজস্র শতাব্দী পার হয়ে হয়ে। আর বার্তা পাঠিয়ে যাব আগামীর উপলে পৃথিবীর প্রেমময় অপরাহত মানবতার কাছে।